ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার গেম প্লে ভিডিও। তো আজকে আমরা খেলতে যাইতেছি একটা দুর্দান্ত গেম, পিসি বিল্ডার সিমুলেটর, যেখানে আমরা নানা রকমের পিসি বিল্ড করব। তো গেমটা সেই হইতে যাইতেছে, নানা রকমের কাস্টমার আইব, তাদেরকে আমরা নানান রকমের জিপিইউ দিয়ে পিসি বিল্ড করে দেব। গেমটা আসলেই অসাধারণ। তো গাইস, এই গেমটা আমরা আজকে খেলতে যাইতেছি, গেমটা আসলেই অসাধারণ। তো চলেন গেমটা শুরু করি। আগে তো আমাদের কিছুই প্রয়োজন হবে। এটা কি? এটা কাজ কি করতে দেয় না, তাহলে এটা না, এটা আমাদের পিসি। আগে এই অ্যাডে ভাইরাস এডি ইনস্টল করে নি। এটি অনেক জরুরি হবে। পিসি মার্ক, জিপিইউ মার্ক, স্টোরেজ মার্ক। এটি ইনস্টল হওয়ার পর এটি অনেক কাজে আসবে, কারণ এটি দিয়েই আমরা আগে ই করবো। ওয়ালপেপার ছিল, আমি ওয়ালপেপার চেঞ্জ করে এখন থেকে এই যে এটাই লাগাইছি। অন্য অন্য ওয়ালপেপারও আছে ভালো ভালো, আমার কাছে এটাই ভালো লাগলো, এটাই থাক। সর্বপ্রথম সিপিইউ। ও, এটা বেঞ্চমার্ক না? আগে আমার কিছু কিনা লাগবে, আমার কাছে তো টাকাই নেই। তো গাইস, আমাদের অ্যাড দেখানো শেষ, কিন্তু অ্যাডটা দেখালো কি নিয়ে? এটা কি? ইনস্টলড সিপিইউ কুলার, এটা ইনস্টলড। এটা বাই করুন কি? এটা নাথিং মোর মানি। তাহলে গেমস খেললে পরে করবে ফ্লাপি বার্ড। আপনারা এই গেমের ভিতরে গেম খেলতে পারেন, গেমের ভিতরে ওই গেম। দেখি আমরা কত পয়েন্ট করতে পারি। গেম ওভার না? এই হেলিকপ্টার, সাইবার পাঙ্ক, ও ভাই, স্পেস মাস্টার, করে এই গেম না? এখন আমি বুঝতেছি না যে আমি টাকা ই করবো কিভাবে। আর একটা পিসিতে কি কি থাকা লাগবো বলতে পারি না। চলো ওএস ভাইরাস, ওই যে না, ওএস ভাইরাস, সিপি বেঞ্চমার্ক, জিপি বেঞ্চমার্ক, স্টোরেজ বেঞ্চমার্ক, তারপরে পেইন কেবিন এন্ড টু RS-E8। হুম, ওপেন, ইনস্টল কি? ভাই কি লাগাইতে কইছে? অ্যাসেম্বল পিসি, 7টা জিনিস লাগাইতে গেছে নাকি? i5 12 400 দিদি। হুম, আরে ভাই, কেলো রাস না, কিছুই তো। টিউটোরিয়ালে দেখি, নেক্সট, মুভমেন্ট এন্ড ড্রাগ, এটাতে মেইলে অ্যাক্সিপ্ট, পিছনে নিলাম, আমি থুইলাম, তারপর সিপিইউ সেট করলাম। ও, জয়স্টিক আগে পিছনে করা লাগবে না? তারপর গেম ইনস্টল, শাটডাউন, রাত দিয়ে নিয়ে আবার জায়গা মতন থেকে ক্লেম, বাস এই গেছে। পাইছি, সর। এই যে হয়ে গেছে সিপিইউ কুলার। আপাতত লো লেভেলের একটা লাগাই দিই, হয়ে গেছে। র্যাম 16 GB DDR5 এর একটা লাগাই দিই। আবার অ্যাড, এখন কি একটা গ্রাফিক্স কার্ড না? বাজেট আছে 1600।
1600 বাজেট থাকলে একটা স্টোরেজ পাওয়ার সাপ্লাই ফ্যান এইতে ধরেন যে আপনার 600 ধরলে তো 1000-এর আমি লাগাইতে পারবো। 1000-এ RTX 2080 Ti দেবো না, এটা একটু পুরানো। তো 1000-এর ভিতরে 4000-এ যাই দেখি। 1000-এ 1200-এর ভিতরে RTX 4080 আছে ভাই, দৌড় দিয়ে তো রেডিয়নের উপরে যাইতে মন চাইতেছে। আচ্ছা, কিছুই না, আমি 4080 লাগাই দিই, ওদিকে একটু কম্প্রোমাইজ করবো না। স্টোরেজ 2000 GB। আপাতত 1000 GB একটা দিয়ে দিই, 3500 MHz। হ্যাঁ, এটাই ভালো হবে। পাওয়ার সাপ্লাই একটা 1000 ওয়াটের তো দেওয়াই লাগবে। মেলে না হলে 750 ওয়াটের দিয়ে দিই। এখন কি একটা ফ্যান, বাজেট আছে কত? 150 টাকা না? সবগুলাই 5000 RPM। ফ্রোজেন এটা দিয়ে দিই, এটা ভালো লাগবে। পেইন্ট, পেইন্ট কি কইছে? পেইন্ট R4C8, R4 এই কালার না? টুন অন। টাইম সেট করে তো লাগবে, আর টাইম এডি থাক, আমেরিকার পৃথকটা। নেক্সট অ্যাচিভ, নেক্সট। ওএস ইনস্টল হইতেছে। এই ভিডিওটা ভাই একটু বড় হইতে পারে, তো কিছু করার নাই, কারণ না হইলে তো 2টা 3টা ভিডিও ই পিসি বিল দেখার লাগবো, না হইলে কি একটা ভিডিও হইলো। ইনস্টল ফিনিশ, ওয়েলকাম। ভাইরাস স্ক্যান, পিসি স্টোরেজ সব বেঞ্চমার্ক নামান লাগবো না? ওকে। গেম, ভাইরাস স্ক্যান সব করে নাম। হুম, কারণ সর্বপ্রথম ভাইরাস স্ক্যান করি। স্টার্ট স্ক্যানিং। ভাইরাস স্ক্যান করা শেষ, এখন সিপিইউ মার্ক। স্টার্ট। আমার গ্রাফিক্স কার্ডটা একটু কমাইয়া পরে ইডে একটু বাড়ায় না উচিত ছিল। হয়ে গেছে এখন জিপিইউ, এখন জিপিইউ বেঞ্চমার্ক। এই জিপিইউ আর স্টোরেজ বেঞ্চমার্ক আছে না? স্টোরেজ বেঞ্চমার্ক স্টার্ট। রিড স্পিড আর রাইড স্পিড 3700/2500 MBPS। এবারে তো 3000 MBPS করে পেলি যায় তোমরা। হুম, এটা হয়ে গেছে। এখন খালি জিপিইউ বাকি আছে। RTX 4080 তো হাই এন্ড
হাই এন্ড একটা আপনার কি বলে জিপিইউ। এটাও শেষ। তাহলে আমার কাজিন শেষ। শাটডাউন। চল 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 ভাই, আডে যে এত সোলো হার ভিতরে লাভ হয় বেশি আডের চেয়ে। এখন যে আমি আমার টাকা ক্লেম করে নিই। মেসেজ ক্লেম 2800 না 2800 4200 4500 নিই। এই তো পিসিতে 7 রকমের জিনিস ইনস্টল করব। এইটা হইলো একটা কাজ। ইনস্টল, এটাই আমাদের লাস্ট। তো আমরা ফার্স্টে মানে মিনিমাম আমাদেরকে i9 দিয়ে শুরু করতে হবে। i9 14900K, $600। $600। i9 আলট্রা 25 এটা নিবো না। সবচেয়ে ভালো হইলো এই যে Ryzen 9 9950X3D, এটা নিয়ে। সিপিইউ কুলার মানে এটার চেয়ে ভালো নাই, ঠিক আছে। র্যাম 24 GB, 32 GB, 48 GB। 48 GB টা নিবি। গ্রাফিক্স কার্ড RTX 4090 Ti, $2000 লইলে। ভাই সব জিনিস উপর তাবর তোর। স্টোরেজ যেটা নিনি, স্যামসাং 990 Pro, 4 TB, 7450 MHz। এত ভাই বাজেটই থাকবো না, বাজেটের দিকেও খেয়াল রাখা লাগবো। এই যে এইটা নিনি, আপনার 14900 রিড এন্ড রাইট স্পিড, আর হলো 2 TB, $360। 700টা নিলে 700 রেডি নিন, 4 TB। পাওয়ার সাপ্লাই একটা $400 দিয়া। ভাই এরপর তো আমার কাছে $400 রয়ে গেছে, আর পরের দিকে খেয়াল রাখা লাগবে। পিসিতে পিন R4C13, R4C13, এই যে এই কালার, ব্ল্যাক কালার। স্টার্ট এক্সিট। এ পর্যন্ত আপনারা ভিডিও দেখছেন মানে অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা খুবই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিন এরকমই নতুন নতুন গেম প্লে ভিডিও পাওয়ার জন্য। ভাইরাস স্ক্যানিং, তারপরে বেঞ্চমার্ক না, সিপিইউ বেঞ্চমার্ক, জিপিইউ, স্টোরেজ। ভাইরাস স্ক্যানিংটা সর্বপ্রথম করি।
রে সিপিইউ ভাই দেওয়ার আগেই হয়ে গেছে, কি কহু। আমারটা কই, এই যে সবচেয়ে পাওয়ারফুল আমারটা, দেখেন এই দিছি হয়ে গেছে। মানে আমার না আর কি, যারে দিছি আমি, এই যারে বানাই দিতেছি তার $4000 খরচ করতেছে, একটু তো আশা করবই। এইটাতে এত সময় নাই। 4K তে RTX 4090 Ti, এটা হলো একটা গ্রাফিক্স কার্ড। এখনকার জমানে এটাও কম হইতেছে না, RTX 5090 আসার পর থেকে। এটাও 15,000, এটা 14,313। খালি দেখতে যাও। আবার স্টার দিলি, তাহলে আমার এটার কাজ তো শেষ। আরে হ্যাঁ, শাটডাউন হাতে চল। ভাই আইসে নিয়ে যান, ঠিক আছে। আরে ওয়ালপেপার মেসেজ ক্লিন। আমার নিজেরই $38 হয়ে গেছে, তাহলে আমি নিজেও কিছু কিনে নিই। আমি নিজে এটা কিনে নিই। ইউজ সিপিইউ কুলার, সবচেয়ে হায়ারটা, এটা ইউজ। র্যাম, র্যাম হলো 32 GB না, আরো একটা লাগাই দিতে পারতাম। র্যাম, গ্রাফিক্স কার্ড RTX 4090 Ti, এখনো 900 আছে। 900 তো মনে হয় আমি ভালো একটাই পেয়ে যাই, 8 GB। এটা হইব না, তাইলে এইটা 1600 না, তাহলে 1600-র ভিতরে এই 1440-এর ভিতরে রেখে দিই। আরে বেটা, আমার বাজেট হইলো 900, আমি যাইতেছি 1400-র ভিতরে। দেখি, 800 টাকা। এটা 4 GB স্যামসাং এর 9100 প্রো। তাহলে এটা নিয়ে নিস বাস। স্টোরেজ পর্যন্ত পাওয়ার সাপ্লাই থেকে অ্যাপ্লাই করতে পারিনি। তারপর খালি ফ্যান, ফ্যান কোনটা লাগাম, তোমার কাছে তো এটাই ভালো লাগে ইউজ। বাস আমি খালি একটা পাওয়ার সাপ্লাই লাগাইলে আমার এটা একদম চাকাচাক। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবার ভিডিওটা খুবই ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা এই পর্যন্ত দেখছেন, তার মানে অবশ্যই ভিডিওটা খুবই ভালো লাগছে, তো অবশ্যই একটা লাইক করে দিন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।